হ্যালো বন্ধুরা, আজকে আমি বানিয়েছিলাম কাতলা মাছের ভাপা। তাই জন্য দু রকমের সর্ষে, পোস্ত আর লঙ্কা ভালো করে শিলে বেটে নিলাম। শিলে বেটে নেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি অ্যাড করলাম থেতো করে রাখা রসুন, পেঁয়াজ কুচি, নুন, হলুদ গুঁড়ো আর টক দই। ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একে একে আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি তো 4 পিস মাছ দিয়েছিলাম। আর মাছের পিসগুলোর সাথে মশলাটা আরও ভালো করে আমি ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করার পর 10 মিনিট আমি রেখে দিয়েছিলাম। তারপর টিফিন বক্সে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়ে একে একে আমি মাছগুলো টিফিন বক্সে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ রাখা হলে জিনিসটা খুব ভালো লাগে। আর আমি গোটা রসুন, কাঁচা লঙ্কা আর সাথে দিয়েছিলাম সর্ষের তেল, যেটা টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দেয়। আমি তো আমার মতন করে একটু জল নিয়ে সেটার মধ্যে ভাপাটা করেছিলাম। এবার তোমরা নিজেদের পছন্দ মতনও করতে পারো। ব্যাস 10 মিনিটেই ভাপা রেডি। খেতে কিন্তু হয়েছিল দারুণ। তোমরাও চাইলে একবার ট্রাই করতে পারো।